কোচ অ্যাটেন্ডেন্টে। চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নি। দাদাভাই, আপনার নামটা? নমস্কার, আমার নাম বিশাল ডোম। বিশাল ডোম। দোম। হ্যাঁ। আচ্ছা, কোথা থেকে এসেছো? আমি মালদা বালুচর থেকে এসেছি। মালদার বালুচর। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা থেকে কোনো ছেলেই আসতে বিশ্বাস ভরসা পায় না, কারণ প্রচুর চিটিংবাজি ঠকবাজি হয়েছে, বা বিভিন্ন ছেলেদের সঙ্গে ওরা বিশ্বাস করে না। তাই তো তুমি কোন ভরসা বিশ্বাসে এই চিটিংবাজের দুনিয়াতে কেন এসছো পিএনআর গ্রুপে? আমি পিএনআর গ্রুপের থেকে আমার বন্ধু থেকে আমি নিজে জানতে পারি যে পিএনআর গ্রুপে এমন একটা কোম্পানি আছে যে ভালো মতন সবাইকে কাজ দিচ্ছে। তো আমি সেটা দেখার জন্য 6 মাস এই জিনিসটাকে দেখেছি যে কাজটা সত্যিই না ফ্রড। আমার বিশ্বাস হয়েছে যে না, কাজটা সত্য বলেই আমি এখানে এসে আজ এই কাজের জন্য জয়েন দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি, প্রস্তুতি আছে। আচ্ছা, তো তুমি যে এখানে এসছো, আমরা গ্রুপে বলে দিই যে দাদা আগে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে তারপর আসুন, ওই হুটপাট করে আসবো না। তো তুমি কি সেই জায়গায় দেখে শুনে পড়ে বুঝে